হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আরবি টক। লেটস লার্ন টুগেদার, লেটস গ্রো টুগেদার। তো আজকে সকালেই একটা পোল দিয়েছিলাম, যেখানে আমি জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের যাদের এখনও 800 মিটারের টাইমিং 3 মিনিটের মধ্যে আসছে না, মানে 3 থেকে বেশি লাগছে, তোমরা কিভাবে শ্বাস নাও, ঠিক আছে? তো সেইখানে তোমরা কিন্তু পোলে ভোট করেছো এবং 50%-এরও বেশি, 52%-এর মতো তোমরা বলছো যে তোমরা কিন্তু মুখকে টোটালি বন্ধ রেখে দাও, ঠিক আছে? মুখকে বন্ধ করে দিয়ে নাক দিয়ে শ্বাস নিচ্ছ, নাক দিয়ে ছাড়ছো। আমার কিন্তু এই এক্সপেকটেশনটা ছিল যে তোমরা যারা টাইমের মধ্যে আনতে পারছো না বা দমের সমস্যা হচ্ছে, ছেড়ে দিচ্ছ বা শ্বাসকষ্ট হচ্ছে, তোমরা হয়তো এই মিস্টেকটাই করছিলে যে মুখটাকে বন্ধ রাখছো, রাইট? সেই পোলের মধ্যে কিন্তু তোমরা সেই রেজাল্টই দেখিয়েছো। 52% তোমরা বলছো যে মানে মুখটাকে বন্ধ করে দৌড়াচ্ছ। সো এই মিস্টেকটাই আমি তোমাদের কাছ থেকে এক্সপেক্ট করছিলাম, এবং যে কারণে তোমাদের মধ্যে ইমপ্রুভমেন্ট আসছে না, শ্বাসকষ্ট হচ্ছে। সো দেখতে থাকো আগে। তোমরা এখনও তোমরা বলছো যে তোমাদের মানে শ্বাসকষ্ট হচ্ছে, রান করতে গিয়ে তোমাদের মানে ব্রিদিং প্রবলেম হচ্ছে, ফুলে যাচ্ছে, দম পাচ্ছ না। কেউ বলছো যে 500 মিটার পরেই আমার মানে দম শেষ হয়ে যাচ্ছে। কেউ বলছো যে 2 পাক মানে 3 পাক কোনো মতে দিচ্ছি, তারপরে লাস্ট পাকে খিঁচতে পারছি না। সো এই যে প্রবলেমগুলো রয়েছে, তো জানি না তোমাদেরকে মানে কে বা কারা এই মানে টিপসগুলো দেয় যে মুখকে পুরোপুরি বন্ধ রাখবে, হ্যাঁ, গলা শুকিয়ে যাবে, তাতে তুই রান করতে পারবি না, ইত্যাদি ইত্যাদি। কারা দেয় এগুলো জানি না। আর তোমরা মানে কেন সেগুলোকে মানে ব্লাইন্ডলি ফলো করো সেটাও বুঝি না। তোমরা তো নিজের লেভেলে অ্যাটলিস্ট একটা মিনিমাম স্টাডি তো করতে পারো যে এটা কি আদৌ ঠিক। আর এটা তো কোনো এমন নয় যে শ্বাসের ব্যাপারটা বলছি, এটা তো কোনো এমন নয় যে নতুন কোনো টেকনিক তুমি অ্যাপ্লাই করছো, হাতে সময় নেই, তাতে হিতে বিপরীত হতে পারে, তা তো না। তুমি যখন এখনও সময় আছে হাতে, তুমি যখন রান করবে তখন তুমি দেখো না যে মুখটাকে খুলে দিয়ে তুমি কোনো বেনিফিট পাও কি না, বা সেখানে কোনো ধরনের কোনো তোমার প্রবলেম হয় কি না মুখটা খুলে দিলে। ট্রাই করে দেখো না, সব কিছু তো ট্রাই অ্যান্ড টেস্টেড, তাই না? তুমি নিজে আমাকে বলো না যে তুমি যখন নাক দিয়ে নিচ্ছ তখন যে অ্যামাউন্ট অফ অক্সিজেন যাচ্ছে, যখন নাক মুখ দূরে দিয়ে নিচ্ছ তখন কি অক্সিজেন বেশি যাচ্ছে না কম যাচ্ছে? অনেক অনেক বেশি যাচ্ছে, কারণ নাকের থেকে তোমার মুখ দিয়ে অক্সিজেন অনেক বেশি যাচ্ছে। এবার প্রবলেমটা কোথাও জানো? প্রবলেমটা এখানেই হয় যে সবাই ভাবো কি যে মুখটাকে খুলে রাখলে বা মুখ দিয়ে নিলে পরে গলা শুকিয়ে যায়। গলা শুকানোর পুরোপুরি আলাদা কারণ রয়েছে। তোমার বডিতে জলের পরিমাণ কম রয়েছে, তুমি ঠিকমতো সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ ওয়াটার ডেইলি ইনটেক করছো না। এবার তার জন্য তুমি এটা ভাববে না যে গলা শুকিয়ে যাচ্ছে মানেই আমার শ্বাসকষ্ট হচ্ছে, এটা কিন্তু নয়। দেখো, একদিকে এই এপ্রিল মের গরম, এত পরিমাণে হিট, আর তার উপরে হাতে সময় নেই, এবার সঙ্গে আবার আমাদেরকে স্টাডিকেও কন্টিনিউ করতে হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে সামনে রান রয়েছে সেইখানে মানে কোনো ধরনের ভুল করার মতো কোনো স্কোপ কিন্তু আমাদের হাতে নেই, এটা তো অবশ্যই মানবে। সো এই জায়গায় দাঁড়িয়ে তোমরা যে আজকের যে শ্বাস রিলেটেড প্রবলেম যে টপিকটা নিয়ে কথা বলছি আর কি, সেই জায়গাটা তোমরা এখনও রয়েছো, সেটাকে কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল বলবো ঠিক করে নাও। দেখো, যখন আমরা রান করি তখন আমাদের বডির প্রত্যেকটা পার্ট মানে মাসেল বলো, হাড় বলো, এভরিথিং, এবং বডির প্রত্যেকটা সেল কিন্তু অ্যাক্টিভ থাকে এবং মানে ফাস্ট মুডে কাজ করে, রাইট? এবার সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমরা রান করছি আমাদের বডিতে যে প্রত্যেকটা সেল অ্যাক্টিভ রয়েছে, তো বডি কিন্তু তার যে মেনটেনেন্স ওয়ার্ক সেটা করতে গিয়ে কিন্তু মানে বডিকে অনেকটা ফাস্ট ফরওয়ার্ড চলতে হয়। এবার সেখানে কিন্তু বডিতে ব্লাড ফ্লো অনেকটাই বেড়ে যায়, কারণ যাবতীয় যে নিউট্রিয়েন্ট রয়েছে সেই নিউট্রিয়েন্টকে সেই সেলের কাছে পৌঁছে দেওয়ার জন্য বডিকে তখন ফাস্ট কাজ করতে হয়। এবং একইভাবে কিন্তু আমাদের সেই মানে নিউট্রিয়েন্টের পাশাপাশি আমাদের যে রেসপিরেটরি সিস্টেম রয়েছে সেই রেসপিরেটরি সিস্টেমও কিন্তু ফাস্ট হয়ে যায়, অর্থাৎ কাজ কিন্তু খুব ফাস্ট করে। অর্থাৎ কি হয়, রান করার সময় কিন্তু আমাদের বডিতে অক্সিজেনের মাত্রাটাও মানে বেশি পরিমাণে লাগে, কারণ বডি ফাস্ট মুভমেন্টে বডি আমাদের মুভ করছে। এবার তাকে অটোমেটিক্যালি আমাদের রেসপিরেটরি সিস্টেমও ফাস্ট হয়ে যায়, তখন তাড়াতাড়ি মানে অক্সিজেনকে পাস করার চেষ্টা করে বডিতে। এবার সে জায়গায় দাঁড়িয়ে অক্সিজেনের ঘাটতি হয়, এটা তোমরা সবাই জানো, এখানে আমি ডিটেল যাচ্ছি না, এটা ডিটেলে গেলে অনেক বড় একটা লেন্দি ভিডিও হয়ে যাবে। সো এটা তোমরা সবাই জানো যে অক্সিজেন কম যাচ্ছে বডিতে, সেই জন্যই কিন্তু আমাদের শ্বাস প্রবলেমটা হচ্ছে। ওকে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বডির লাংসে অক্সিজেন কম পরিমাণে পৌঁছাচ্ছে, সেখানে কি আমাদের কিছু করার রয়েছে? দেখো, তুমি যদি কোনো প্রফেশনাল অ্যাথলিটের কাছে যাও বা যারা মানে রানের প্রপার টেকনিক বা রানকে পুরোপুরি তারা এক্সপিরিয়েন্সড করে রান সম্পর্কে নলেজ গেইন করেছে, তারা তোমাকে কখনোই এই সাজেশন দেবে না যে রান করার সময় মুখটাকে বন্ধ করে রাখো। সেটা তুমি 100 মিটারের স্পিন দৌড়াও বা তুমি 10 কিলোমিটার মানে রান করো বা হাফ ম্যারাথন দৌড়াও, কখনোই কিন্তু বলবে না যে মুখটাকে বন্ধ করে রাখবে। তো এটা তোমরা লক্ষ্য করবে যে যারা রান করে অ্যাথলিট যারা, ঠিক আছে, প্রফেশনাল, তারা কিন্তু কখনোই মানে দেখবে, তোমরা লক্ষ্য করবে তাদের যে ভিডিওগুলো হয় মানে ক্লোজলি চেষ্টা করবে সেই ফুটেজকে দেখার, তারা কখনোই কিন্তু মুখকে কিন্তু বন্ধ রাখে না। হ্যাঁ, ইনিশিয়ালি শুরুতে যখন স্টার্ট করছে, শুরুতে কিছুটা ডিস্টেন্স আলাদা ব্যাপার, বাট ওভারঅল রানের ক্ষেত্রে
যদি মুখ বন্ধ করে দাও তুমি, তাহলে তো তুমি অটোমেটিক্যালি বডিতে তোমার অক্সিজেন কী করে যাবে বলো? তুমি রান করছো, তোমার বডি ফাস্ট মোডে চলছে এবং সেই জায়গায় তোমার রেসপিরেটরি সিস্টেমটাও ফাস্ট হয়ে যাচ্ছে, বাট তুমি সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ অক্সিজেন দিচ্ছ না, তাহলে কি তুমি মানে তোমার শ্বাসকষ্ট হবে না? এটা তুমি হাউ ক্যান ইউ এক্সপেক্ট? সো ডিটেলে যাওয়ার আগে তোমাদেরকে একটা কোশ্চেন করি, যে যাদের এখনও শ্বাস প্রবলেম হচ্ছে, তোমরা কারা কারা কপালভাতি প্রাণায়াম বলো বা অনুলোম বিলোম প্রাণায়াম বলো, এগুলো তোমরা করো? একটু ভিডিওটাকে এখানে পজ করে দিয়ে কমেন্ট সেকশনে অবশ্যই মানে কমেন্ট করে জানাও যে হ্যাঁ আমরা কপালভাতি বা অনুলোম বিলোম রেগুলার বেসিসে করি, ঠিক আছে? সো এবার আসি আমাদের মেন টপিক। দেখো, রান করার সময় তুমি কতভাবে শ্বাস নিতে পারো এবং ছাড়তে পারো। প্রথমত নাক দিয়ে নিচ্ছ, নাক দিয়ে ছাড়ছো। 2 নাম্বার মুখ দিয়ে নিচ্ছ, মুখ দিয়ে ছাড়ছো। 3 নাম্বার নাক দিয়ে নিচ্ছ, মুখ দিয়ে ছাড়ছো। 4 নাম্বার মুখ দিয়ে নিচ্ছ, নাক দিয়ে ছাড়ছো, এটা অনেকে করে থাকো। আর 5 নাম্বার তুমি নাক মুখ দুটো দিয়েই নিচ্ছ এবং দুটো দিয়েই ছাড়ছো। সো মোটামুটি 4-5টা টেকনিক রয়েছে যেভাবে তুমি শ্বাস প্রশ্বাস নিতে পারো রান করাকালীন। এই 5টার মধ্যে তোমরা যারা স্ট্রাগল করছো ব্রিদিং প্রবলেম নিয়ে, সো তোমরা কিন্তু বেশিরভাগই কিন্তু কী করছো, নাক দিয়ে নিচ্ছ, মুখ দিয়ে ছাড়ছো, অথবা নাক দিয়ে নিচ্ছ, নাক দিয়ে ছাড়ছো, মানে মুখ বন্ধ রাখছো। এই দুটোই তোমাদেরকে যারা সো কল আমাদের ট্রেনার রয়েছে তারা তোমাদেরকে এইভাবে গাইড করে। জানি না তারা কোন স্টাডির ভিত্তিতে যে মুখটাকে বন্ধ রাখবে, নয়তো গলা শুকিয়ে যাবে, হ্যাঁ শ্বাসকষ্ট হবে, দম পাবে না, মানে ব্লা ব্লা ব্লা, এগুলো কোথা থেকে বলে, কিসের বেসিসে বলে জানি না। দেখো, তোমার বডিতে রান করতে গিয়ে শ্বাসের প্রবলেম হচ্ছে, তার মানেই হচ্ছে তোমার বডিতে অক্সিজেন কম যাচ্ছে। এটা তো তোমরা সবাই জানো এবং মানো সেটা। এবার তুমি নাক দিয়ে নিচ্ছ, নাক দিয়ে ছাড়ছো। এবার নাক দিয়ে তুমি কতটুকু অক্সিজেন নিচ্ছ? নর্মালভাবে যখন মানে তুমি মুভ করো তখন যে ব্রিদিং মানে স্পিড রয়েছে তার থেকে তো রান করার সময় অনেকটাই স্পিড বেড়ে যায় না বডির। সো অটোমেটিক্যালি তোমার ব্রিদিংয়ের স্পিডও বাড়াতে হবে। এবার ব্রিদিংয়ের স্পিড তুমি কত বাড়াবে? এমন তো করতে পারবে না, তাহলে তোমার উল্টো আরও মানে আগেই ছেড়ে দেবে। কিন্তু যদি আমি ব্রিদিংয়ের মধ্যে মানে বেশি পরিমাণে অক্সিজেন দিতে পারি, তাহলেই তো আমার শ্বাসকষ্ট হবে না, তাই না? কারণ অক্সিজেনের মাত্রাটা ঠিকমতো পৌঁছাবে। সো তুমি যদি সেখানে নাককে বন্ধ করে দিয়ে মুখকে বন্ধ করে দিয়ে শুধু নাক দিয়ে নিচ্ছ, তাহলে নর্মালি তোমার যে অক্সিজেন ইনটেক হচ্ছে ঠিক সেই অ্যামাউন্টেই অক্সিজেন যাচ্ছে। আমাদের যে লাংস রয়েছে সেই মানে তাড়াতাড়ি করে অক্সিজেন সাপ্লাই করতে পারছে না, কারণ অক্সিজেন তো সে পাচ্ছেই না, তাই না? সো মুখ যদি বন্ধ করে দিয়ে নাক দিয়ে নিচ্ছ, নাক দিয়ে ছাড়ছো, এটা পুরোপুরি ভুল প্রসেস, একদম করবে না। আর সেকেন্ড, যে তোমরা নাক দিয়ে নিচ্ছ, মুখ দিয়ে ছাড়ছো, এটা ঠিকঠাক প্রসেস, বাট এটাতেও তোমার কিন্তু অক্সিজেনের অ্যামাউন্ট কিন্তু বেশি করে যাচ্ছে না। হ্যাঁ, মুখ দিয়ে ছাড়ো, এটা গুড প্রসেস, বাট নাক দিয়েই শুধু নেবে, এই যে প্রসেসটা, তোমার তো অক্সিজেনের অ্যামাউন্টটা বাড়াতে হবে, তাই না? সো শুধু নাক দিয়ে নিচ্ছ, তাহলে তো অক্সিজেন বেশি পরিমাণে যাচ্ছে না। সো অটোমেটিক্যালি তোমার সেই ব্রিদিং প্রবলেম তো হবেই, মানে একটা সময় গিয়ে তোমার মানে শ্বাস কিন্তু ফুলে যাবে রান করতে করতে। সো এটা হচ্ছে, তাহলে এটাও করবে না। তাহলে সঠিক প্রসেস কি তোমাদের জন্য, যারা বিশেষ করে এখনও স্ট্রাগল করছো, তোমাদের জন্য এই মুহূর্তে যেটা বেস্ট এবং কারেক্ট প্রসেস, সেটা হচ্ছে নাক মুখ দুটোকেই শুরু থেকে ওপেন রাখো এবং দুটো দিয়েই ছাড়বে, মানে দুটো দিয়েই ইনহেল করবে, দুটো দিয়েই এক্সহেল করবে, নাক মুখ দুটো দিয়ে একসাথে। এবার এখানে একটা অনেকে বলতে পারে যে মুখ দিয়ে নিলে আমার গলা শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, মানছি যে মুখ দিয়ে যখন তুমি শ্বাস নেবে তখন তোমার গলাটা একটু শুকনো শুকনো বলে মনে হবে, কিন্তু তুমি নিজে একটু বিচার করে দেখো তো, যে গলা যদি শুকিয়েও যায়, তোমার যে শ্বাসনালী রয়েছে সেই শ্বাসনালীতে কোনো এফেক্ট পড়ে? তোমার শ্বাসনালী তো ওপেন রয়েছে, তুমি তো মানে অক্সিজেন তো নিতে পারছো। তাহলে গলা শুকোনোর সাথে আমাদের ব্রিদিংয়ের কী সম্পর্ক? এটা আমাদের আপাত দৃষ্টিতে মনে হয় যে গলা শুকিয়ে যাচ্ছে মানে হয়তো শ্বাসকষ্ট হচ্ছে, বাট সেটা শ্বাসকষ্ট না। হ্যাঁ, একটু সেখানে মানে আনকমফোর্টেবল ফিল হয় গলা শুকিয়ে গেলে, বাট এটা সেটার সাথে শ্বাসকষ্টের কোনো সম্পর্ক নেই। এটা টোটালি আলাদা টপিক, যে গলা শুকিয়ে কেন যাচ্ছে, কী করলে গলা শুকানো কমবে, এটা আলাদা টপিক। দেখবে যারা মানে ন্যাশনাল লেভেলে বা ইন্টারন্যাশনাল লেভেলে যারা খেলে, তাদের ভিডিও তুমি ক্লোজলি দেখবে, তারা কিন্তু একদম নাক মুখ দুটোকে ওপেন রাখে। তাহলে তাদের কি গলা শুকোচ্ছে না, বাট তাতে কি তাদের পারফরমেন্সে কোনো এফেক্ট পড়ছে? নিশ্চয়ই না। সো এটা একদম টোটালি একটা মিথ যে গলা শুকিয়ে গেলে তোমার শ্বাসকষ্ট হয়, এটা আলাদা টপিক, ঠিক আছে? এটা এই আজকের টপিকে আসবেই না। এই টপিকে যদি ভিডিও চাও তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, নেক্সট ভিডিও আমি এই টপিকে নিয়ে আসবো। সো রান করতে গিয়ে যে শ্বাসের সমস্যা হচ্ছে সেটার যদি সলিউশন বলতে হয়, তাহলে সলিউশন হচ্ছে এটাই, নাক মুখ দুটো দিয়েই তোমরা শ্বাস নেবে এবং শুধুমাত্র শ্বাস নেওয়া না, কিভাবে নেবে দেখো, ডিপ ব্রিদিং। এখানে ডিপ ব্রিদিং খুবই ইম্পর্টেন্ট। শুধুমাত্র আমি নিচ্ছি তাহলে কিন্তু হবে না, তোমাকে ডিপ ব্রিদিং, অর্থাৎ যখন তুমি রান করছো না, 200 মিটারের ল্যাপ ধরে নিচ্ছি আমি, মোটামুটি প্রত্যেক 200 মিটার পর পর বা 100 মিটার পর পর তোমরা একটা করে অবশ্যই ডিপ ব্রিদিং নেবে। মানে কিভাবে? রান করতে করতে, ঠিক আছে, একদম ডিপ নিয়ে পেট পর্যন্ত তুমি এটাকে ফিল করবে যে পৌঁছাচ্ছে, ঠিক আছে? 1 সেকেন্ড 2 সেকেন্ড হোল্ড করবে এবং তারপর আবার ডিপলি ছাড়বে।
এভাবে, ঠিক আছে। দেখো শ্বাসের প্রবলেম কিন্তু সবারই হয়, এমনটা না যে আমার শ্বাসের প্রবলেম হয় না, অবশ্যই হয়। কিন্তু যখন মোটামুটি মনে হচ্ছে হ্যাঁ এখন শ্বাসটা মানে ধরে আসছে, ঠিক আছে, তখনই কি করি, একটা করে ডিপ ব্রিদিং নিয়ে নিই। আর একটা ডিপ ব্রিদিং তোমার 10 বার শ্বাস নেওয়ার সমান, ঠিক আছে। সো তুমি ডিপ ব্রিদিং নেওয়ার যে হ্যাবিট, সেটাকে তুমি আগে তোমার যে রানের সময় যে তোমার মানে ফর্ম, সেই ফর্মের সাথে এটাকে ইনক্লুড করে দাও যে কীভাবে ডিপ ব্রিদিং নেব, দেখবে তোমার 50% প্রবলেমের সলিউশন এটাতেই হয়ে যাবে। এবার আসি দ্বিতীয়তে, যে যাদের এখনও শ্বাসের প্রবলেম হচ্ছে, হ্যাঁ চিন্তায় আছো, তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই যে প্রাণায়াম বলেছি, কপালভাতি বলো বা অনুলোম বিলোম বলো, একটা যে কোনো প্রাণায়াম রেগুলার বেসিসে বাড়িতে অবশ্যই করো। অন্তত 10 মিনিট সময় ডেইলি দাও প্রাণায়ামের পিছনে, দেখবে তোমার শ্বাসের প্রবলেম অনেকটাই ডেভেলপ হয়ে যাবে এবং তুমি নিজে সেটাকে ফিল করতে পারবে যে হ্যাঁ এখন আমার শ্বাসকষ্ট হচ্ছে না। সো যেটুকু সময় আছে হাতে, এটাই বলবো যে এই টেকনিকটাকে ফলো করো এবং প্রাণায়ামটা অবশ্যই করো। আরেকটা কথা বলি, এখানে আরেকটা টেকনিক রয়েছে। শ্বাসের যে সমস্যা হচ্ছে সেখানে কিন্তু তোমার রান করার ক্ষেত্রে যে রুটিন তুমি ফলো করছো বা শিডিউল ফলো করছো, সেখানেও কিন্তু মানে একটা ফ্যাক্টর রয়েছে যে তুমি কি সেখানে স্লো ফাস্ট রান করছো কি না। স্লো ফাস্ট রান, যাদের শ্বাসের প্রবলেম হচ্ছে তোমরা অবশ্যই স্লো ফাস্ট রান করো, সপ্তাহে 2 দিন বা 3 দিন হোক, স্লো ফাস্টকে অবশ্যই ইনক্লুড করো। এটা তোমাকে যে শ্বাসের প্রবলেম না, তোমার বডিতে দম পাচ্ছ না বা স্টেমিনা পাচ্ছ না, সেই প্রবলেমটাকে মানে অনেকটাই পরিমাণেই তোমাকে ঠিক করে দেবে। তাহলে প্রথম যে টেকনিক সেটা হচ্ছে নাক মুখ দুটো দিয়েই শ্বাস নাও, দুটো দিয়েই ছাড়ো। সেকেন্ড টেকনিক, রান করতে করতে অবশ্যই প্রত্যেক 200 মিটারে বা 100 মিটারে একটা ডিপ ব্রিদিং নাও, ঠিক আছে, 1 সেকেন্ড 2 সেকেন্ড হোল্ড করো, তারপর ছাড়ো। আর থার্ড টেকনিক হচ্ছে যে অবশ্যই অনুলোম বিলোম বা কপালভাতি একটা যে কোনো প্রাণায়াম বাড়িতে করো। এটা হলো 3টা প্রসেস। এবং ফোর্থ এবং লাস্ট বাট নট দ্য লিস্ট, যেটা অবশ্যই করবে, রান করার যে তোমার শিডিউল রয়েছে সেখানে অবশ্যই তোমরা স্লো ফাস্টকে ইনক্লুড করো। তোমরা এখনও দম পাচ্ছ না না এবং মানে একটুতেই তুমি হাঁপিয়ে যাচ্ছ, তোমাদেরকে বলবো স্লো ফাস্ট করো। মানে লং রান তো করবেই, তার সাথে অবশ্যই সপ্তাহে 1 দিন বা 2 দিন স্লো ফাস্টকে ইনক্লুড করো। দেখবে স্লো ফাস্টে তোমার শ্বাসের যে প্রবলেম হচ্ছে এটাকে অনেকটাই কমিয়ে দেবে। তোমার বডিতে মানে স্টেমিনা বাড়বে, দম বাড়বে, অনেকটা মানে লং ডিউরেশন তুমি রান করতে পারবে। এই প্রবলেমগুলোকে তোমার ওই স্লো ফাস্ট এক্সারসাইজ কিন্তু অনেকটাই ঠিক করে দেবে। সো এই হলো মোটামুটি 3টা বা 4টা মানে কি বলবো, টিপস বলবো নাকি টেকনিক বলবো। তো তোমরা যারা ব্রিদিং প্রবলেম ফেস করছো, এই কয়েকটা টেকনিককে তোমরা তোমাদের রানে ইনক্লুড করে দাও এবং দেখবে যে ইজিলি তোমাদের শ্বাসের প্রবলেম মানে সলভ তো হয়ে যাবে। তার সাথে যে 1600 মিটার হোক বা 800 মিটার হোক রান ইজিলি কিন্তু ক্র্যাক করে দিয়ে আসবে, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিও। কেমন হয়েছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। থ্যাঙ্কস ফর ওয়াচিং। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই কিপ রানিং।